এ মামা আপনার সিগন্যাল কই? কি বলবো ভাই বলেন, বিআরটিএফ মানে যে ঝামেলা, এটা যারা বিআরটিএতে আছেন তারা একমাত্র বুঝবেন। সাত মাথার যে অবস্থা। যাই হোক গাইস, মাত্র ভিডিওটা স্টার্ট করে দিলাম, একটু আগে স্টার্ট করার কথা ছিল, বাট সাত মাথায় এসে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর অল টাইম তো সাত মাথায় জাম থাকে, ওটা আপনারা জানেনই। এখান থেকে একটু বের হয়ে নেই, তারপরে কথা বলতেছি। যাই হোক গাইস, যেটা বলতেছিলাম, মূলত আজ বের হওয়ার কারণ হলো আজকে একটু বিআরটিএতে যাব, এই জন্য বের হয়ে পড়লাম। বিআরটিএতে যাওয়ার মূল উদ্দেশ্য হলো গাড়ির পেপারস নিয়ে একটু ঝামেলা চলতেছে। সুন্দর একটা জায়গায় এসে পড়লাম। বগুড়াতে যারা দূরদূরান্ত থেকে লেখাপড়া করার জন্য আসেন, তথা মানে যারা মেসে বা হোস্টেলে থাকেন, তাদের জন্য এখানে চৌকি বা খাট, গ্রামের ভাষায় আমরা যেটাই বলে থাকি, ওইগুলো এখানে পাওয়া যায়। আপনারা আপনাদের রুমের জন্য নিতে পারেন। খুব সুন্দর, মানে অল্প দামে এখান থেকে ক্রয় করতে পারবেন, আপনাদের জন্য অনেক বেটার হবে। এই জন্য এই কথাটা শেয়ার করতেছি। আর এর লোকেশন সাতমাথার পূর্ব সাইডে, মানে অপোজিট সাইডে একটু আসলেই এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখন আছি আমি ফুলপট্টি। এই জায়গাটা অনেকের কাছে অনেক ইম্পর্টেন্ট। যাদের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এবং বেস্ট ফ্রেন্ড আছে, তারা এখান থেকে ফুল ক্রয় করে তাদেরকে উপহার দিতে পারেন। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা এখান থেকে ফুল ক্রয় করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ফুল অল্প দামের ভিতর পেয়ে যাবেন। যাই হোক, মূলত যেটা বলতেছিলাম, গাড়ির পেপারস নিয়ে একটা ঝামেলা হয়ে গেছে। বেশ কিছুদিন আগে গাড়ির কাগজ করার জন্য টাকা জমা দেওয়া হয়েছে। এখন তো গাড়ির নাম্বার প্লেট হাতে পাওয়ার কথা, বাট জুয়েলের বয়স, মানে এনআইডির বয়স এখনও 18+ হয়নি। এজন্য নাম্বার প্লেটটা পেতে একটু ঝামেলা হইতেছে। যে ভাইয়ের মাধ্যমে নাম্বার প্লেটটা করতেছি, উনি বলছে তারপরেও করে দিবে, না জানি আজ কি বলে। এজন্যই মূলত আজ বিআরটিএতে যাইতেছি। এ মামা আপনার সিগন্যাল কই? বুঝি না কিভাবে যে এসব ড্রাইভার অটো চালায়, আল্লাহ ভালো জানে। এসব ড্রাইভারদের অসতর্কতার জন্যই মাঝে মাঝে আমাদের দুর্ঘটনার শিকার হতে হয়। কি বলবো ভাই বলেন। যাই হোক, কিছু করার নাই, ওরা সতর্কতা অবলম্বন করে চলে না ভাই। ভাইটা তো প্রচণ্ড রাগ করছে অটোলার উপর, আমাকে বলতেছে বাইক থামিয়ে ওকে একটা থাপ্পড় দিলে না কেন। যাই হোক, রাগ করাটা ভাইয়ের স্বাভাবিক। যে হালে অটোটা ঘোরাতেছিল, কোনো পাশে সিগন্যাল ছিল না, এরকম অসতর্কতা অবলম্বন করলে দুর্ঘটনা হওয়াটা স্বাভাবিক। আর এই পর্যায়ে দুর্ঘটনা হলে আমাদের মতো বাইকারের দোষ হবে। যদিও আমাদের এখানে কোনো দোষ ছিল না, তারপরেও কিছু লোক এসে আমাদের দোষ দিবে। যাই হোক, বিআরটিতে এসে গেছি। এই গেট দিয়ে ঢুকি, এখানে হয়তো ওই ভাইটার একটা শপ আছে। যাই হোক, ভাইটার সাথে আগে দেখা করি, তারপর না জানি কি বলে, আল্লাহ ভালো জানে। আর বিআরটিএ মানেই ঝামেলা। দেখি আমার সাথে আজ বিআরটিতে কি ঘটে। এখানেই বাইকটা রাখা যাক। ভাইটার সাথে কথা বলে নিলাম, এখন ওই গেটে যাওয়া যাক। দেখি বিআরটির ভিতরে যাই, তারপরে কথা বলে দেখি কি করা যায়, না জানি কি হবে। বিআরটিএফ মানে যে ঝামেলা, এটা যারা বিআরটিতে আছেন তারা একমাত্র বুঝবেন। বিআরটি আর কী বলবো, এক গেট থেকে আরেক গেট, এক টেবিল থেকে আরেক টেবিল, এরকম পাক পাততে পারতে মনে করেন আপনার অর্ধেক লাইফ শেষ। যাই হোক, একটু পর দেখা হইতেছে। কি বলি গাইস, বলার মতন কোনো ভাষা নাই। আসলে কাজটা আজ কমপ্লিট হলো না, পরবর্তীতে হবে কি না সেটাও আমি জানি না। যাই হোক, এটা ওদের ম্যাটার। আর সবচাইতে বড় কথা, সব জায়গায় তো আমাদের নিজস্ব কোনো চাচা খালু থাকে না, সে অন্যদের মাধ্যমে কাজটা করে নিতে হবে। আর আমি যে ভাইয়ের মাধ্যমে কাজটা করে নিতেছি, এ ভাইটা আমার নিজস্ব বা রিলেটিভ কেউ না, এরকমই একজন ভাই বেরাদার যারা কাজ করে থাকে, বুঝেনি তো। যাই হোক, টাকার বিনিময়ে মানুষ কাজ করে, না জানি আমার এই কাজটার অবস্থান এখন কীরকম হবে বুঝতেছি না। যদিও বিআরটিএ মানে ঝামেলা, এটা আগে সবসময় শুনতাম, বাট আজ আমি যখন নিজেই বিআরটিএতে সেই ঝামেলা ফেস করতেছি, এখন বুঝতে পারলাম বিআরটিএ মানে আসলে কতটা জ্বালা, কতটা পেরা। আর বিআরটিএতে আসলে আপনাকে 12 ঘাটের পানি খাওয়াবেই। যদি আপনি নিজস্ব কোনো চাচা খালু বা ভাই বেড়াদার না থাকে, তাহলে মনে রাখেন আপনার অবশ্যই এই 12 ঘাটের পানি খাইতেই হবে। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।